সম্মানীয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি 3টি রুম গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার 44 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 660 স্কোয়ার ফিটের এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 3 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হবে আপনার 10 ফিট 6 ইঞ্চি। এখানে আপনার 7 ফিট হাইট উপরে আপনার একটি লিন্টার দেওয়া হয়েছে এবং এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচে থেকে উঠানো হয়েছে এবং একটি মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার 2.5 ফিট গাঁথুনি দেওয়া হয়েছে এবং 2.5 ফিট গাঁথুনি দেওয়ার পর একটি ডিপিসি দেওয়া হয়েছে। তার উপরে আপনার 10 ফিট 6 ইঞ্চি গাঁথুনি দেওয়া হবে। মিডলে একটি লিন্টার হবে এবং একটি টপ লিন্টার। এই বাড়িটির পিলার দেওয়া হয়েছে আপনার 18টি এবং টাইবিম হবে আপনার 3টি, একটি ডিপিসি। তো এইভাবেই আমরা এই কাজটি পুরো কমপ্লিট করে নিয়েছি। এই বাড়িটির মোট দরজা হয়েছে আপনার 6টি এবং জানালা দেওয়া হয়েছে 6টি। এটি দেখছেন এই বাড়িটির রাইট সাইড, এই পাশে আপনার একটি দরজা দেওয়া হয়েছে, এটি হলো ফ্রন্ট সাইড। তো আমরা সরাসরি এই রুমগুলো দেখে নেব যে রুমগুলো আপনার কিভাবে কাজটি করা হয়েছে। তো সরাসরি আমরা এই রুমের ভিতরে চলে আসলাম। এই রুমের পিছন সাইড, এটি হলো পিছনের সাইড। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট 6 ইঞ্চি। পিছন সাইডে আপনার একটি 3 পাটের জানালা দেওয়া হয়েছে এবং পার্টিশনে আপনার একটি করে দরজা দেওয়া হয়েছে। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা এবং একটি জানালা দেওয়া হয়েছে এই রুমটির। এটি হলো এই ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা এবং একটি জানালা দেওয়া হয়েছে। এখানে ফ্রন্ট সাইডের যে দরজাটি আছে এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট এবং একটি জানালা আছে। তো সরাসরি আমরা এই রুমটি চলে যাব। এই রুমটির দৈর্ঘ্য হচ্ছে আপনার 15 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট 6 ইঞ্চি। এই রুমটির এই পাশে আছে আপনার একটি দরজা একটি জানালা। এখানে এই পাশে আছে আপনার একটি জানালা। এটি হলো পার্টিশন ওয়ালে একটি দরজা দেওয়া হয়েছে। এখানে এই পার্টিশন ওয়ালের এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 2.5 ফিট। এই পাশে আছে আপনার একটি দরজা। তো পার্টিশন দরজাটি দেখছেন এবং এই বাহির সাইডের আউট দরজাটি দেখছেন। তো সরাসরি আমরা এই রুমটির পার্টিশন ওয়ালটি দেখে নেব। এখানে দেখেন 7 ফিট করে এই ওয়ালগুলো উঠানো হয়েছে এবং ফ্রন্ট সাইডে আপনার 10 ফিট ওয়ালটি উঠানো হয়েছে। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 15 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট 6 ইঞ্চি। এটি হলো পিছনের সাইডে আপনার একটি 3 পাটের জানালা দেওয়া হয়েছে। এখানে 3 পাটের জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। এটি হলো ফ্রন্ট সাইডে একটি দরজা এবং একটি জানালা দেওয়া হয়েছে 3 পাটের। এটি হলো পার্টিশন ওয়ালে একটি দরজা দেওয়া হয়েছে। তো আপনারা দেখলেন এই বাড়িটির ভিতরের সাইড এবং বাহিরের সাইড অনেক সুন্দর করে আপনাদেরকে দেখালাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি জেনে নেই। এই বাড়িটি করতে মোটামুটি আপনার ইট লাগবে 5,500, এখানে 10 টাকা পিস হলে 55,000 টাকা। রড লাগবে আপনার 5 কুইন্টাল 70 কেজি, এখানে 62 টাকা কেজি হলে 35,340 টাকা। সিমেন্ট লাগবে আপনার 90 ব্যাগ, এখানে 410 টাকা ব্যাগ হলে 36,900 টাকা। বালি লাগবে আপনার 530 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে আপনার 15,900 টাকা। পাথর লাগবে আপনার 205 সিএফটি, এখানে 50 টাকা সিএফটি হলো 10,250 টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার 60টি, একটি করে দরজার খরচ 6,000 টাকা করে হলো মোট 42,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 6টি, একটি করে জানালার খরচ 7,000 টাকা করে হলো মোট 42,000 টাকা। কাঠ লাগবে আপনার 40 সিএফটি, এখানে 1500 টাকা সিএফটি হলে 34,500 টাকা। এই বাড়িটির চালি টিন লাগবে আপনার 34 পিস, এখানে
1350 টাকা পিস হলে 45,900 টাকা। এই 3টি রুমের মিস্ত্রি খরচ যাবে আপনার 65,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 14,000 টাকা। তো এই 3টি রুম টোটাল কাজ করতে মোট খরচ হবে আপনার 3,96,070 টাকা। তো এই ধরনের বাড়ির যদি আপনি ড্রয়িং প্ল্যান দেখতে চান অবশ্যই আমার 2 নম্বর চ্যানেলটি ফলো করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।